আসসালামু আলাইকুম। MEALWORMS থেকে বিটল পোকার প্রজেক্ট থেকে আবার আপনাদের সামনে এলাম। হিউজ পরিমাণ মাদার রয়েছে যেগুলো প্রোডাকশন দিচ্ছে এবং দিবে। চাইলে কম রেটের মধ্যে সারা বাংলাদেশে মাদার প্রোভাইড করা হচ্ছে, পাশাপাশি লার্ভা রয়েছে। যারা নিতে আগ্রহী তারা অবশ্যই ভিডিওতে নাম্বার দেওয়া বা ইনবক্স করে কনফার্ম করতে পারেন। মিনিমাম আপনার 100 পিস মাদার নিয়ে শুরু করতে পারেন আপনাদের ফ্যান্সি মুরগি, পাখি অথবা দেশি মুরগি। আপনি প্রথম দিকে প্রোডাকশন বেশি করে মাদার বেশি করার পরে তারপরে খাওয়ানো শুরু করবেন। আশা করি লাভবান হতে পারবেন।